हेलो गाइस अस्सलाम वालेकुम আমি তুহিন আপনারা দেখতেছেন তুহিন টেক অফিশিয়াল সো গাইস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটক এবং লাইকে নতুন ভাইরাল ভিডিও এডিটিং করতে পারবেন ফার্স্ট আপনারা যে ভিডিওটি দেখতে পেরেছেন ওই ভিডিওটি কিভাবে আপনারা এডিট করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সো গাইস আপনারা যদি ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখুন তাহলে সবকিছু বুঝতে পারবেন ओके ये वीडियो टी एडिटिंग करने जो ना पदर एक एप्लीकेशन है प्रयोजन होगे सो एप्लीकेशन टी होच्छे कैपकट कैपकट ऐप से लिंक अमा वीडियो डिस्क्रिप्शन में पेज अबे उसे अंतिक अपना डाउनलोड करने बन अथवा अपना प्ले स्टोर गिये कैपकट लेके सर्च कर ले प्ले स्टोर अपना एप्लीकेशन टी पेज अबे ओके वीडियो शुरू करा के छोटे की रिक्वेस्ट जरा हमारे चैनल नोटों ना सिंपली हमारे चैनल टी सब्सक्राइब कोई दीवन एवं पासे बेल आइकन टी क्लिक कोई दीवन जब नोटों वीडियो अपलोड कर ले आपने हमारी नोटिफिकेशन चले जाए तो ज़्यादा ज़्यादा एखो वीडियोते लाइक करें ना अवश्य अपना लाइक कर दीबें तो चलो इंटर पर बैक निची विदाउट एनी मोर टाइम लेट्स गेट स्टार्ट वेलकम बैक व्यूअर्स এই ধরনের ভিডিও এডিট করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে সো অ্যাপ্লিকেশনটি হচ্ছে ক্যাপকাট ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন সো গাইস আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করব তারপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন দেন এরকম ইন্টারফেস চলে আসবে আসার পর আপনারা এখান থেকে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করবেন তারপর আপনারা এখান থেকে ফটোসের উপরে ক্লিক করবেন দেন আপনারা এখান থেকে 14টা ফটো সিলেক্ট করে দিবেন সো গাইস আমরা 14টা ফটো সিলেক্ট করে দিচ্ছি এখানে ক্লিক করবেন क्लिक कर ले फोटो सिलेक्ट करा हो जाए आशा करी अपना बुझते पे अपना 14টা फोटो सिलेक्ट कर नीबें सो गाइस हमें 14টা फोटो सिलेक्ट कर निची तरह बैक दीची वेलकम बैक व्यूअर्स अपना देखते पाते हैं 14টা फोटो सिलेक्ट कर दीसी तो यह अपना 14টা फोटो सिलेक्ट कर दीबें तपर आपनारा एखान एडर उपे क्लिक करबें ओके तपर देखते पाते हैं अपन 14টা फोटो चले आसते तो चले आसार पर एखाना फार्ष्ट फोटो रूपे क्लिक करबें क्लिक करार एखान अपना ये बाड़िए दीबें 3.2 सेकेंड कह दीबें देखते पाते हैं 3.2 सेकेंड कह दीसी तपर आपनारा द्वितीय फोटो रूपे क्लिक करबें तो द्वितीय फोटो रूपे क्लिक करबें तपर आपनारा एट कर दीबें 0.8 सेकेंड ओके गैस हमें ये कह दीची 0.8 सेकेंड ये अपना प्रत्येक छवि 0.8 सेकेंड कह नीबें सो हमें सबगुलो फोटो 0.8 सेकेंड कह नहीं ओके ये अपना प्रत्येक छवि 0.8 सेकेंड कर ओके और जे छविगुलो अपन एरक आसें देखिए दीची अपन के जो छविगुल एरक आसें से छविगुलर उपरे क्लिक करबें दुई हाथ दिए जूम करबें अपना दुई हाथ दिए जूम कर ले जूम हो जाए आशा करी अपना बुझते पे देखते पाते हैं हमारे क्योंकि जूम हो गए तो अपन ए छवि दिए आबाद देखिए दीची ए छबिर उपरे क्लिक करबें क्लिक करारे एखान अपना दुई हाथ दिए जूम करबें हो जाए देखते पाते हैं हमारे क्योंकि हो गए तपर आपनारा एट कर देवें 0.8 सेकेंड ओके गैस हमें 0.8 सेकेंड कर दीची ओके अपना देखते पाते हैं 0.8 सेकेंड कर दीसी सो 0.8 सेकेंड प्रत्येक छवि करार पर बैक दीची ओके गैस अपना देखते पाते हैं सबगला फोटो 0.8 सेकेंड कर दीसी शुद्ध लास्टर फोटोटा छाड़ा सो अपना लास्टर फोटोते क्लिक करबें क्लिक करार फोटो अपना कह देवें 3 सेकेंड ओके 3 सेकेंड कह दिल देखते पाते हैं 3 सेकेंड कह दिल फोटोटा ओके तपर आपनारा शुरूते चले आसबें हमें क्योंकि सबगल फोटो कह दीसी 0.8 सेकेंड एखान देखते पाते हैं फोटोटा करसी हलो 3.2 सेकेंड ओके तपर ये करसी हलो 0.8 सेकेंड आशा करी अपना बुझते पे कि करसी सो अपना सबगल फोटो ये 0.8 सेकेंड कह नीबें तपर लास्टर फोटो कर देवें 3 सेकेंड आशा करी अपना बुझते पे तपर ये देखते पाते हैं लास्टे कैपकाट वाटरमार्क चले आसते से यटार ऊपर क्लिक करबें इडिटिंग कैपकाट वाटरमार्क रिमूव करार्जन इडिटिंग क्लिक करबें क्लिक करार एखान अपना डिलेटर उपरे क्लिक करबें तो हमें अपन वाटरमार्क डिलेट हो जाए अथवा रिमूव हो जाए आशा करी अपना बुझते पे देखते पाते हैं वाटरमार्क क्योंकि डिलेट हो गए आशा करी अपना बुझते पे तो अपन के प्ले कर देखिए दीची को वाटरमार्क आसबें तो गैस अपना देखते वाटरमार्क क्यों आसे ना तो गैस अपना वीडियो फुल मनोज सहकारे देखते थकूँ तो सब किस बुझते पर तो एखे एनिमेशन एड करब एनिमेशन एड करार फोटोर उपरे क्लिक करते हैं सो अपना फोटोर उपरे क्लिक करबें तपर आपनारा एखान एनिमेशन उपरे क्लिक करबें दें अपना एखान कम्बर उपरे क्लिक करबें तपर आपनारा एखान डान साइडे जाके गैस अपना डान साइडे जा
যার পর এখানে দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন রিমুভিং চেকার টু। ওকে আপনারা দেখতে পাচ্ছেন রিমুভিং চেকার টু, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাইনের উপরে ক্লিক করে দিবেন। ওকে ফার্স্টটা কিন্তু আমাদের হয়ে গেছে, ফার্স্টের অ্যানিমেশন কিন্তু আমরা অ্যাড করে দিছি। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। ওকে গাইস এখন আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে হয়েছে কিনা ফার্স্টের টুক। ওকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টের টুকও কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। তারপর আপনারা দুই হাত দিয়ে একটু জুম করবেন, এভাবে মানে বড় করে নেবেন। তারপর আপনারা এটার উপরে ক্লিক করবেন, ফটোর উপরে ক্লিক করবেন, দ্বিতীয় ছবির উপরে ক্লিক করবেন। দ্বিতীয় ছবির উপরে ক্লিক করার পর এখান থেকে অ্যানিমেশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে কম্বোর উপরে ক্লিক করবেন অ্যানিমেশন অ্যাড করার জন্য। তারপর আপনারা এখান থেকে ডান সাইডে যাবেন। সো গাইস আমি কিন্তু স্ক্রিনে শো করে দিব আপনাদেরকে নামগুলা, তো আপনারা নামগুলা এখানে দেখে দেখে এভাবে সেভ করতে পারেন, মানে অ্যানিমেশনগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো গাইস এইটা অ্যানিমেশনটা আমরা খুঁজতেছি, দেখতে পেতেছেন এখানে ডেস্কটপ রাইট, এটার উপরে ক্লিক করবেন। সো স্ক্রিনে কিন্তু শো করছে ডেস্কটপ রাইট, তো এটার উপরে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখান থেকে আপনারা সাইনে ক্লিক করবেন। এখন আপনারা প্রত্যেকটা ছবি ডেস্কটপ রাইট করে দিবেন। তো গাইস আমরা প্রত্যেকটা ছবি ডেস্কটপ রাইট করতেছি। অ্যানিমেশনের উপরে ক্লিক করবেন, কম্বোর উপরে ক্লিক করবেন, তারপর ডান সাইডে যাবেন এইভাবে। তো ডান সাইডে যাবেন। তো গাইস আমরা ডেস্কটপ রাইটটা খুঁজতেছি। তো গাইস আপনারা দেখতে পেতেছেন ডেস্কটপ রাইট চলে আসলো। তো ডেস্কটপ রাইটের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা সাইনের উপরে ক্লিক করবেন। তো গাইস আমরা প্রত্যেকটা ছবি ডেস্কটপ রাইট করার পর ব্যাক নিচ্ছি। ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলো ফটোতে কিন্তু ডেস্কটপ রাইট অ্যানিমেশনটি দিয়ে দিছি। তো এখানে সাইনে ক্লিক করবেন তাহলেই হয়ে যাবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলো ফটোতে কিন্তু ডেস্কটপ রাইট অ্যানিমেশনটি দিয়ে দিছি, শুধু লাস্টের ফটো ছাড়া। তো লাস্টের ফটোতে আপনারা ক্লিক করবেন। তো এটা কিন্তু অবশ্যই আপনারা 3 সেকেন্ড করে দিবেন, আপনাদেরকে ফার্স্টেই বলে দিচ্ছি এটা কিন্তু 3 সেকেন্ড করে দিবেন লাস্টের ফটোটা, কারণ গানের সাথে অ্যাড করতে হবে, মানে মিউজিকের সাথে কিন্তু মিল রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে একটি অ্যানিমেশন অ্যাড করবেন। অ্যানিমেশন অ্যাড করার জন্য আপনাদের এখান থেকে অ্যানিমেশনের উপরে ক্লিক করতে হবে অ্যানিমেশন অ্যাড করার জন্য। সো তারপর এখান থেকে আপনারা কম্বোর উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটি অ্যানিমেশন আপনারা অ্যাড করতে পারেন, যেটা আপনাদেরকে ভালো লাগবে সেটি আপনারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিব। তো দেখি কোনটা ভালো লাগে আমাদের। ওকে এখান থেকে আপনারা দেখে নেবেন কোনটা আপনাদের সাথে সুইটেবল করে, কোনটা আপনাদের ভালো লাগে সেটি আপনারা সিলেক্ট করে দেবেন। তো গাইস আমরা এখান থেকে পেন্ডিলাম টু দিয়ে দিচ্ছি। তো আমরা পেন্ডিলাম টু দিয়ে দিলাম। ওকে তারপর এখান থেকে আপনারা সাইনে ক্লিক করে দিবেন। তো এখন আমরা দেখবো কেমন হয়েছে ভিডিওটি। ওকে এডিট করার পর কেমন হয়েছে সেটি দেখবো। আমাদের কিন্তু এডিট কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্লে করবো, তারপর মিউজিকের সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে। এখন প্লে করবো, ডেমো দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো একটু ছোটো করে নিয়ে এইভাবে, নাহলে এটকে যাবে, কারণ এখানে একটি প্রবলেম আছে ক্যাপকার্টে, মানে হ্যাঙ্গিং প্রবলেম আছে আর কি এই কারণেই। ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ওয়া ওয়াস্তি কিন্তু অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো গ্যালারিতে সেভ করার পর আরও সুন্দর লাগবে। গ্যালারিতে সেভ করার পর আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো লাস্টেরটা আপনারা যে কোনো একটি দিয়ে দিবেন, যেটা আপনাদের ভালো লাগে, যে অ্যানিমেশনটা ভালো লাগে সেই অ্যানিমেশনটাই আপনারা দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, তারপর শুরুতে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা অ্যাড অডিওর উপরে ক্লিক করবেন, অ্যাড অডিও। তারপর আপনারা এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করবেন, এক্সট্রাট, এক্সট্রাট অডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের এটা নিয়ে নেবেন, মানে ভিডিওটি নিয়ে নেবেন। ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই ভিডিওটি আপনারা ডাউনলোড করে নেবেন, মানে মিউজিকের লিঙ্ক আর কি, বুঝতে পারছেন আশা করি? তো এই ভিডিওটাই আসবে আপনাদের, এই ভিডিওটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদের এক্সট্রাট হয়ে যাবে, মানে অডিওটা এক্সট্রাট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কী বুঝাইতে চাইছি, মানে অডিওটা আপনাদের এক্সট্রাট হয়ে যাবে, ভিডিওর এটা কনভার্ট হয়ে অডিওতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটা অডিওতে কনভার্ট হবে। এখন আপনাদেরকে আশা করি ভালোভাবে বুঝাইতে পারছি। আমার কিন্তু এডিট সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু কোনো কিছুই বাকি নাই। এখন কিন্তু আমি মিউজিকে অ্যাড করে দিছি এবং অ্যানিমেশনে অ্যাড করে দিছি। এখন কীভাবে আপনারা এটা এক্সপোর্ট করবেন সেটাই আপনাদেরকে দেখাবো এখন, কীভাবে আপনারা গ্যালারিতে সেভ করবেন। তো তার জন্য আপনাদের এখানে ক্লিক করতে হবে, এই ডাউনলোড আইকন দেখতেছেন, ডাউনলোড আইকনের উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনারা রেজুলেশন দিবেন, রেজুলেশন দিতে পারেন 1080p অথবা 720p। সো আমি প্রত্যেকবার 720p দিয়েই সেভ করি, সো আমি 720p দিব। দেন আমরা এখান থেকে ফ্রেম রেট 30 দিব। তারপর এখানে দেখতে পেতেছেন কত এমবি আপনাদের খরচ হবে সেটা দেখিয়ে দিচ্ছে, 20 MB। তারপর এখান থেকে আপনারা এক্সপোর্টের উপরে ক্লিক করবেন। তো গাইস আমরা এক্সপোর্টের উপরে ক্লিক করব।
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক্সপোর্ট স্টার্ট হয়ে গেছে। সো গ্যালারিতে সেভ হওয়ার পর কেমন দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো, কিছুক্ষণ আমরা ওয়েট করি এক্সপোর্ট হয়ে যাওয়ার পর্যন্ত। সো এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমরা ব্যাক নিচ্ছি। ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু সেভ হয়ে গেছে। সো এখান থেকে আপনারা ডানের উপরে ক্লিক করবেন। ওকে গাইস, আবার আমাদের কিন্তু ভিডিওটি সেভ হয়ে গেছে গ্যালারিতে, এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি হোম পেজে চলে যাচ্ছি, তারপর এখান থেকে আমরা অ্যালবামসে চলে যাচ্ছি, অর্থাৎ গ্যালারিতে চলে যাচ্ছি। তারপর এখান থেকে আমরা ভিডিওর উপরে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে ভিডিওটি চালু করব। তো গাইস আমরা চালু করতেছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মহৎ সাকারে দেখার জন্য। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো গাইস দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, চিল ব্রো।